আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কি কি নিয়ে আসছিলেন আজকে? জাবা নিয়ে আসছি, তারপর বাজিগার লটি নিয়ে আসছি, রেমবো নিয়ে আসছি। জাপা ব্ল্যাক আর হোয়াইট কি জোড়া? জি ভাই চূড়া। এটা পেয়ারটা কত চাচ্ছিলেন? পেয়ার 1500 টাকা। পেয়ারটা 1500 টাকা চাচ্ছিলেন। এটার কি ডিম বাচ্চা করছেন? না, এটা নিউ এটা। নিউ অ্যাডাল। তো এখানে লুটিনও দেখা যাচ্ছে আর রেমবো দেখা যাচ্ছিল, এগুলো কত করে চাচ্ছিলেন? চূড়া আপনার রানিং করে যেটা, এটা আমি 1500 টাকা চাই, কিছু কম বেশ হবে আর কি। কিছু কম বেশ হবে আলোচনা সাপেক্ষে। 1500 টাকা পেয়ার এটা। তো মাস্তি করতেছি, ইনশাল্লাহ আশা করা যায় ভালো। তো এগুলো এটা সিঙ্গেল ভাই। এটা কি মেল না ফিমেল? এটা এটা ফিমেল। এটা এটা কত চাচ্ছিলেন? এটা সিঙ্গেল 500 টাকা। 500 টাকা। আর এইটা পেয়ারটা, জোড়া এই পেয়ারটা কত চাচ্ছিলেন? এটা চাই ভাই 1200 টাকা। 1200 টাকা। আর এই সিঙ্গেল নটটা ওইটা 800 টাকা দাম। 800 টাকা দাম চাইছিলেন। তো আপনার মোবাইল নাম্বারটা যোগাযোগ করবে কিভাবে যদি কেউ নিতে চায়? 01720 43 9123। তো ভাইয়ের লোকেশনটা মিরপুর 12 মুসলিম বাজার। তো ভাইয়ের নামটা কি ভাই? মোহাম্মদ খলিল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই নাম্বারে অবশ্যই নিতে পারবেন। তো ইনশাল্লাহ ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম জাকির ভাই। আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন? ভাই আজকে তো ট্যাম আর ট্যামের কোনো অভাব নাই। রিং নেক আছে, কোনুন আছে, শুধু ট্যাম পাখির জন্য। তো রিং নেকটা কত চাইছিলেন? রিং নেকটা অনেক সুন্দর, মাত্র 22,000 টাকা রিং নেক। রানিং রিং নেক, রানিং রিং নেক মাত্র 22,000 টাকা। আর এই যে পাইনাপেলটা, পাইনাপেলটা মাত্র 5,000 ইনশাল্লাহ। তো ককাটেলগুলো কত করে চাচ্ছিলেন? এটা হচ্ছে 3500 টাকা। এইটা 3500 টাকা। আর এটা চাচ্ছি ভাই 3000 টাকা। তো এটা 3000 টাকা। সুপার টেম, সুপার টেম মাত্র 3000 টাকা আর 3500 টাকা। আজকে হাটে নিয়ে আসছি সর্বমোট 11 পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আর কি কি আছে ভাইয়ের কাছে? ভাই আছে হলে আপনার রানিং জোড়া। রানিং জোড়া গ্রে। গ্রেটা কত চাচ্ছিলেন? 6000 টাকা ভাই। 6000 টাকা। এক জোড়া অস্ট্রেলিয়ান ডাক বুকো ফ্রি পাবেন। এই পেয়ারের সাথে এক জোড়া ডাব গুগো একদম ফ্রি, একেবারে ফ্রি। এক জোড়া 1000 টাকা দামের পেয়ার একদম ফ্রি, শুধু 16 ডিসেম্বর উপলক্ষে দিচ্ছে জাকির ভাই। 17 তারিখ সন্ধ্যা 6টা থেকে পাবেন। 17 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত জাকির ভাইয়ের সাথে যত পারেন যোগাযোগ করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম ফ্রি। তো ভাই এটার সাথে কি দিচ্ছেন? এটার সাথে দিচ্ছি হোয়াইট কালার জাবা। এটার সাথে দিচ্ছে ভাই হোয়াইট কালার যাবা ভাই, অস্থির ফ্রি দিতেছে আজকে জাকির ভাই। তো জাকির ভাই লস হবে না? লস লাভ নাই, 16 ডিসেম্বর উপলক্ষে দিচ্ছি ভাই। 16 ডিসেম্বর উপলক্ষে ভাইয়ের কোনো লস লাভ নাই, শুধু ফ্রি। তো চিনামুলের সাথে কি দিচ্ছেন? ভাই চিনামনের সাথে আপনার ডায়মন্ড কুকু দিচ্ছি। চিনামুলের সাথে ডায়মন্ড কুকু ফ্রি। ডায়মন্ড কুকু নিতে পারে, নইলে জাবা হোয়াইট কালার। জাবা হোয়াইট নিতে পারবে। জাবা যথেষ্ট পরিমাণ আছে, দেওয়া যাবে। ভাইয়ের বাসায় যথেষ্ট পরিমাণে জাবা কালেকশন আছে, তো চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। কলোনির জন্য খুব সুন্দর সুন্দর জাবা দিতে পারবে ইনশাল্লাহ। তো জাকির ভাই এইটা কত চাচ্ছিলেন? ওটা 6500 টাকা ভাই, সাথে এক জোড়া ফ্রি আছে। 6500 টাকা, সাথে এক জোড়া ডায়মন্ড গুগু ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না। টোটালও যারা কিনবে ফুল রানিং ট্যাম্প করা, হ্যাঁ পায়ে হার্নেস লাগানো আছে, যদি সেগুন লাগায় লাগাবে, না লাগান ছাড়া রুমে রাখতে পারবে। হ্যাঁ, ও সাথে এক জোড়া করে হোয়াইট কালার জামা ফ্রি, শুধু 16 তারিখ থেকে 17 তারিখ সন্ধ্যা 6টা। শুধু 16 তারিখ থেকে 17 তারিখ পাখি পালক ইউটিউব চ্যানেল থেকে শুধু জাকির ভাই ফ্রি দিচ্ছে, শুধু ফ্রি অফার। তো ভাই আরো নিচে কিছু দেখা যাচ্ছে, এগুলো কত করে? এগুলো সব ট্যাম, শুধু ট্যাম পাখি আর ট্যাম পাখি। আজকে জাকির ভাইয়ের কালেকশন আজকে শুধু ট্যাম। এই যে 11 পিস ট্যামের ভিতরে এগুলো আছে, সব সুপার ট্যাম্প। সুপার ট্যাম ভাই। এগুলো কত করে পার পিস? পার পিস 3500 টাকা ভাই। মাত্র 3500 টাকা। তো জাকির ভাই লোকেশনটা? 019 541 70 243 মিরপুর 1। তো ইনশাল্লাহ অবশ্যই পাবেন। সাথে যদি কেউ যদি আপনি অস্ট্রেলিয়ান কুকুর না নেন, ওই যে দিয়ে দেন, ওটা ছবি দিয়ে দেন, আমার বাসায় আছে। তো লুটিনও পাবেন, ওই যে লুটিনও দেখতেছেন। যদি অস্ট্রেলিয়ান ঘুঘু নেন এক জোড়া ভাইয়ের কাছ থেকে, জাকির ভাইয়ের কাছ থেকে কিনে, তাহলে এক জোড়া লুটিনও ফ্রি পাবেন, একদম ফ্রি। জাকির ভাই আজকে অফারই অফার নাকি ভাই? ঠিক আছে ভাই। তো ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
অফার দেওয়ার জন্য হ্যাঁ। তো আর একটা কথা জাকির ভাই, আপনার কাছে কি ময়না টিয়া এগুলো হবে দেশীয় বিদেশি দেওয়া যাবে? পর্যাপ্ত পরিমাণে দেশীয় বিদেশি পাখি নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। তাও ভাইয়ের বাসায় অনেক পরিমাণে ট্যাম ও কথা বলা পাখি আছে। তো জাকির ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে তো নাকি? ওকে ধন্যবাদ। তো খুব কম প্রাইসে দিবে ইনশাল্লাহ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? তো কি নিয়ে আইছিলেন আজকে? লাভবার্ড, ককাটেল, খরগোশ, বাজিগার ও ঘুঘু। আচ্ছা ঠিক আছে, তো আমরা লাভবার্ড দিয়ে শুরু করি। লাভবার্ডটা কত যাচ্ছিলেন? 3500 টাকা। লাভবার্ড 3500 টাকা। নরমাদি কনফার্ম? নরমাদি 100% কনফার্ম। তো এগুলো কত করে চাচ্ছিলেন বাজিগাগুলো? আসসালামু আলাইকুম আলিফ ভাই। আজকে তো শুধু ট্যাম আর ট্যাম, 3টা ট্যাম পাখি আনছেন। এগুলো কত করে ককাটেল ট্যাম? 3500 টাকা পিস। ফিক্সড 3500। ফুল সুপার ট্যাম? ফুল সুপার টেম। ওকে, এর কি নরমাদি হবে? আশা করা যায় এটা ফিমেল 100%, এটা মেল আশা করা যায়। গলা হালকা লাল আসতেছে। লাল আসতেছে। আরো কি নিয়ে আসছেন আজকে? কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, ককাটেল, লাভবার্ড। বাজিক আনছি। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখান থেকে দেখি। তো এই ডিএফগুলো কত করে চাচ্ছিলেন? 3000 টাকা। ডিএফগুলো ফিক্স 3000 টাকা পেয়ার। তো এইগুলো লুটিনোগুলো আপনার লুটিনো 1000 টাকা পেয়ার, সেলোটা 1000 টাকা জোড়া। স্যালোটা 1000 টাকা জোড়া না? আচ্ছা আলিফ ভাই, তাহলে এগুলো কত? 1000 টাকা পেয়ার লুটিনোগুলো। ডিএফগুলো 3000 টাকা পেয়ার। আচ্ছা, আর এই যে এটা স্যালোটা 1000। গ্রিন ফিশারটা কত চাইছিলেন? এটা ফিক্স 4000 টাকা। গ্রিন ফিশারটা ফিক্স 4000 টাকা। দামাদামি করা যাবে না। ওকে, তো এগুলো ককাটেল রানিং পেয়ার লুটিনোগুলো ডিম বাচ্চা করা 2 পেয়ার 6000 টাকা জোড়া। 6000 টাকা পেয়ার, 12000 টাকা দুইটা পেয়ার। একটা তারপরে এই যে একটা হেভি টেম পাল, আছে, এই যে বড়টা, এটা 6 মাস বয়স। 6 মাস বয়স। এই টেমটা 2500 টাকা। এই টাইমটা 2500 টাকা। উপলক্ষে অফার এটা। ওকে, আর ওইটা? এই বাচ্চাটা 1500 টাকা। এই বাচ্চাটা 1500 টাকা শুধু ডিসেম্বর উপলক্ষে। যে আগে ফোন দিবেন তারই দিয়ে দিবে অবশ্যই ভাইয়া। তো এগুলো কত করে ভাই? 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। এগুলো 600 টাকা জোড়া। ওকে ভাই, এগুলো বিভিন্ন 6000 টাকা। তারপর আপনার গ্রে পাইট, যে পাইটটা ওই জোড়াটাও 6000। এই জোড়াটাও 6000। এখানে টিসিবি গুলো কত চাইছিলেন? পেয়ারটা 7000। টিসিবি পেয়ারটা 7000, মাত্র 7000। এত সুন্দর টিসিবি। অ্যালবিনোটা? অ্যালবিনোটা 3000 টাকা। লাভবার্ড এগুলো? স্পেসটার সাথে আপনার এটা হলো আপনার 2000 টাকা রাখা যাবে ফিমেল, আর এই পেয়ারটা রাখা যাবে 7000 টাকা। এই পেয়ারটা 7, এটা কি ব্লু মার্কস? ওকে ভাই, আর এই পেয়ারটা 600 টাকা জোড়া। লুটিনোগুলো 1000 টাকা আর 600 টাকা। হাড়িটা কত চাইছিলেন ভাই? হাড়িটার 4টা বাচ্চা সব 1500 টাকা। হাড়িটা 4টা বাচ্চা সহ 1500 টাকা। এই যে 4টা বাচ্চা সহ 1500 টাকা, খুবই কম দামে। তো আলিফ ভাইয়ের মোবাইল নাম্বারটা? 0188 75 76 502। লোকেশন? ঢাকা কেরানীগঞ্জ জাটি বাজার। ঢাকা কেরানীগঞ্জ চাটি বাজার। ওকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে তো অনেক কিছু দেখা যাচ্ছে, পাখির হেয়ারনেসগুলো, তারপরে এই লক, আরও কি কি আছে আপনার কাছ থেকে জানবো। তো ইনশাল্লাহ এগুলোর দাম বলবেন, আর এগুলো কিভাবে নেওয়া যাবে, যদি বেশি কেউ নিতে চাই তাহলে দিতে পারবেন? তো এগুলো কি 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 পাখির? এটা লাগে পাখির কাটারি। এটা কি? এটা লাগে লাভবার্ড। লাভবার্ড। লাভবার্ড আছে। আর এটা বাজিকার, ককাটেল। ককাটেল আর টিয়া। টিয়া। তো এগুলো কি? এগুলি হাইনেস। এগুলো হলো হেয়ারনেস। তো এগুলো কি কি পাখির পায়ে পরানোর জন্য? টেম পাখি পায়ে পরানোর জন্য। টেম পাখির পায়ে পরানোর জন্য। ও, এগুলো কত করে পিস? এগুলি আপনার আমি খুচরা বিক্রি করতেছি 80 টাকা, 90 টাকা, 100 টাকা। 80 টাকা 90 টাকা, এক একটা এক এক রেট। তো এটা কি পাখি? এটা ককাটেলের। এটা ককাটেলের। আর এইটা? এটা লাভবার্ড। এটা লাভবার্ডের। আর এটা হলো বাজরিকার। এটা হলো ইন্ডিয়ান টিয়া, রিংনেকের। ওকে ভাই, তো এগুলো কি এগুলো আছে হার্নেসের সুতা। হেয়ারনেসের সুতা?
যেগুলো আমরা দেখতে পারি, হ্যাঁ ট্যাম পাখিকে পরানো হয়। এখানে কালার আছে, অনেক কালার। এখানে বিভিন্ন কালার আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তো এগুলো কত করে ভাই পিস? এগুলি আপনার 60 টাকা, 60 টাকা পিস। তো হাতে আরো পাইকারি নিলে আরো কিছু কম হবে। তো হাতের লকগুলো কত করে? খাঁচার লক 10 টাকা পিস। খাঁচার লক 10 টাকা পিস। বড় লকটা 20 টাকা পিস। বড় লকটা 20 টাকা পিস। পাইকারি নিলে কিছু কম হবে। পাইকারি নিলে কিছু কম হবে। ভাইয়ের লোকেশনটা কই? ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। মিরপুর 1 নম্বর প্রতি শুক্রবারে পাওয়া যায়। প্রতি শুক্রবারে মিরপুর 1 হাটে গেলে পাবেন, এবং 14তে খুব কম আসে, মাঝে মাঝে আসে। তো আপনারা ফোন দিলে এসে দিয়ে যাবে। ও 14 নম্বরে খুব কম পাবেন, একে কিন্তু একে কন্টিনিউ পাবেন নাকি ভাই? আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা? 0174 17 61 507। এই নাম ভাইয়ের নাম মোহাম্মদ রবিন হোসেন। তো ভাইকে এই নাম্বারে নক করলে অবশ্যই পাবেন। তো যত চাইলে দিতে পারবে, ওনার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। তো আশা করি সবাই ভাইকে নক দিবেন অবশ্যই। ধন্যবাদ।